হ্যালো ফ্রেন্ডস, ঈদ মুবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পেটুক ফুডিস রেসিপিতে আজ আপনাদের দেখাবো চিকেন স্মোকি পিৎজা। তাই ভিডিওটি না কেটে ফুল রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে 2 কাপ ময়দা আর 2 চামচ ইস্ট দিয়ে ডো বানাবো এবং একটি ফয়েল পেপার দিয়ে ঢেকে চুলার পাশে 2 ঘন্টার জন্য রেখে দিব। এরপর ডোয়ের সাথে মিক্সড করব হাফ কোয়ার্টার বাটার ও 1 চামচ রসুন কুচি। ডোটি ভালো করে মেখে এরপর আমরা চলে যাব চিকেন মেরিনেশন প্রসেসে। এখানে 250 গ্রাম চিকেন ছোট ছোট পিস করে নিয়েছি। এখন এর মধ্যে 1 স্পুন আদা রসুন পেস্ট ও স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব 1 স্পুন সোয়া সস, 1 স্পুন ওয়েস্টার সস, এরপর ভালো করে মিক্স করে দিয়ে দিব হাফ চামচ সাদা গোলমরিচের ফাঁকি। এখন এই চিকেন ম্যারিনেশনটি আমরা 15 মিনিটসের জন্য রেখে দিব। এখন ম্যারিনেট করা চিকেনগুলো আমরা সসপ্যানে বাটার দিয়ে ভেজে নিব। এখন দেখুন চিকেনগুলো ভাজার পরে সুন্দর ব্রাউন কালার হয়েছে। এখন ফ্রাই করা চিকেনগুলো সরিয়ে তার মাঝে ছোট্ট একটা স্টিলের বাটির মধ্যে জ্বলন্ত এক টুকরো কয়লা নিয়ে তার উপর অল্প পরিমাণ সরিষার তেল ছিটিয়ে দিলাম। স্মোকি ফ্লেভারের জন্য 5 মিনিটস ঢাকনা দিয়ে ঢেকে রাখব। নাও লেটস মুভ টু পিৎজা মেকিং প্রসেস। এখন আমরা নিয়ে নিচ্ছি স্লাইস করা ক্যারট, স্লাইস করা টমেটো, গার্লিক, ব্ল্যাক অলিভ, সসেজ, স্লাইস ক্যাপসিকাম, রিং অনিয়ন, মোজারেলা চিজ, বেস টমেটো সস। এখন আমরা পিৎজা প্যানের উপরে কিছু বাটার নিয়ে হাত দিয়ে পিৎজা প্যানটি পুরোটি মেখে নেব। এখন আমরা পিৎজা প্যানের উপরে ডোটি রেখে হাত দিয়ে চেপে চেপে পিৎজা প্যানের শেপে নিয়ে আসব। এখন ডোটির উপরে কাঁটা চামচ নিয়ে ছোট ছোট ছিদ্র করে দিব। এখন গার্লিক কুচি উপর দিয়ে ছিটিয়ে দিব। এখন ডোয়ের উপরে বেস টমেটো সস, প্রাণের সস দিয়ে ডোয়ের উপরে চারদিকে একটি স্পুন দিয়ে মাখিয়ে নিব। এই অংশে আমরা দিয়ে দিচ্ছি ফ্রাই করা চিকেনগুলো। এরপর দিয়ে দিয়েছি কুচি করা চিজ, এরপর দিয়ে দিয়েছি রিং অনিয়ন, এরপর দিয়েছি স্লাইস করা ক্যারট, স্লাইস টমেটো, ক্যাপসিকাম, এরপর দিয়ে নিব ব্ল্যাক অলিভ, সসেজ, আবার দিয়ে নিলাম কুচি করা চিজ, হোয়াইট পেপার দিব। ফাইনালি আমরা চিলি ফ্লেক্স চারদিকে ছিটিয়ে দিব। লেটস মুভ টু পিৎজা বেকিং প্রসেস। এখন ওভেনে
200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার সেট করে টাইম ফিক্স করে দিব 25 মিনিটস। দেন আমরা পিৎজা বেক করা শুরু করব। অলরেডি আমাদের পিৎজা বেকিং টাইম শেষ হয়ে আসছে। ফ্রেন্ডস, ফাইনালি আমাদের পিৎজা বেক করা শেষ হলো। যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।